আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু এনার কিচেন। আজকে আপনাদের সামনে তৈরি করলাম এগ পিজা। এগ পিজাটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এগ পিজা বানানোর জন্য আমরা প্রথমে একটি ডিম নিয়ে নিয়েছি একটি প্যানে। ডিমটা এইভাবে ছোটোখাটো একটি বানাবো এগ পিজা। এবার আমরা ডিমটি ভেজে নিয়েছি। ডিমটির মধ্যে আমরা কিছু পেঁয়াজ আমরা একটি এভাবে ভেজে নেব। পিজাটি তৈরি করবো এগ পিজা। ছোটখাটো একটি এগ পিজা আমরা তৈরি করবো। আমাদের ভাজা কমপ্লিট। এবার আমরা পিজার উপরে এটি আমরা দিয়ে দেবো। বানাচ্ছি আমরা এখানে এগ ইউজ করব। এগগুলো আমরা এর উপরে কিছু টমেটো দিয়ে দিব। দিয়ে দিলাম। এবার আমরা এর উপরে কিছু মজরেলা চিজ দিয়ে দিব। এবার দিব কিছু ক্যাপসিকাম। আমরা এইভাবে দিয়ে দেব। কিছু টমেটো এর উপরে আমরা দিয়ে দেব। কিছু অরিগানো দিয়ে দিব। এবার দিব কিছু একটু ব্ল্যাক পেপার। হয়ে গেছে আমাদের ব্ল্যাক পেপার দেওয়া। এবার আমরা এটি ওভেনে বেক করে ফেলব। এবার আমরা এই পিজার ভর্তি সম্পূর্ণ পিজাটি রেডি করে ফেলেছি। এবার আমরা এটি ওভেনে দিব বেক করার জন্য। এই যে আমাদের এটি হলো এগ পিজা। এগ পিজাটি আমরা এখন ওভেনে দিয়ে দিব বেক করার জন্য। এবার আমরা আমাদের পিজাটি ওভেনে দিয়ে দিব। এটি হলো এগ পিজা। এবার আমরা এগ পিজাটি দিয়ে দিলাম। এবার আমরা এটি দিব 4 মিনিট। 5 মিনিট মতো আমরা এটি দিয়ে দিলাম বেক করার জন্য। এটি এখন বেক হবে। আমরা অপেক্ষা করবো এখন 5 মিনিট।
বাসায় চিকেন বা বিফ না থাকলে আপনারা এভাবে খুব সহজ উপায়ে পিজার ডো তৈরি করে নিয়ে আপনারা এই এগ পিজাটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো আমাদের এগ পিজাটি তৈরি হয়ে গেল ফাইনালি। আমাদের পিজাটি কেটে নেব। আমাদের এগ পিজাটি খুবই সফট হয়েছে। আমাদের পিজাটি এই যে আমাদের এগ পিজাটি দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমাদের এগ পিজাটি। আপনারাও খুব সহজ উপায়ে এগ পিজাটি তৈরি করতে পারেন। এই যে আমাদের এগ পিজা। আমার পিজা কাটারটি নেই।